বৎস, তুই কান্না থামা। তুই যে খাটুনি করছিস তার প্রতিদান এখন আমি দেব। হে মহাশক্তি, তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও। দেখ সিধু, যাকে আমি ভালোবাসি তার ফসল কখনো মরতে পারে না। তোর গাছগুলো আবার নতুন জীবন পাবে। হায়, এই তো মরা গাছ আবার বাইসে উঠতাছে। পাতাগুলান কেমন সবুজ হয়ে গেল। তোর ফসল হবে এই গ্রামের সবার চোখের আলো। তোর ঘরে সুখ ফিরবে, কিন্তু মনে রাখিস, এটা আমার আশীর্বাদ না, এটা তোর খাটনির পুরস্কার। মহাশক্তি, আমি চিরকৃতজ্ঞ। এত বড় আলু আমি কোনোদিনও দেখি নাই। তুমি আমার সংসার বাঁচাইলা, সংসার বাঁচাইলা। যে অন্যের সর্বনাশ করে তার নিজেরও সর্বনাশ হয়। মহেশ এখন নিজের হিংসার ফল নিজেই ভোগ করবে। হে সৃষ্টিকর্তা, সবই তোমার খেলা। তুমি না থাকলে আবার কিছুই করার ক্ষমতা ছিল না। শোন বৎস, তুই শুধু এই শিক্ষা মনে রাখিস, অন্যায় কখনো স্থায়ী হয় না। তুই শুধু পরিশ্রম আর সততার পথে চলিস, তাহলে আমি তোর সাথে আছি। গাছগুলা কত সুন্দর দাঁড়াইছে। নদীর পাড়ের এই মাটি আলু চাষের লাইগা বড্ড উপকারী। এইবার যদি আলুর ফলন ভালো হয়, তাইলে সংসারে আর কোনো দুঃখ থাকবো না। ওগো, এত ভোরে আবার জমিতে যাইলা যে? তুমি তো রাইতেও ঠিক মতো ঘুমাও নাই। সারাদিন কত খাটাখাটুনি করো, একটু ভালো মতো না ঘুমাইলে তো অসুস্থ হইয়া যাইবা। এই জমিটাই তো আমার প্রাণ গো গিন্নি। এই আলুর গাছগুলারে না দেখলে বুকটার মধ্যে শান্তি লাগে না গো। সংসারটা তো এই জমির আলুই চালাইতাছে গো। বাবা, এবার খেতে মিষ্টি আলু বেশি হইলে কি আমারে নতুন জামা কিনা দিবা? আরে শুধু জামা নাকি, এইবার যদি আলুর ভালা ফলন হয় আর ভালা দাম পাই, তাইলে তোর লাইগা লাল ফ্রক আর নতুন জুতা দুইটাই কিনবো। তাই সত্যি কথা কি জানো, এক আলুতে ভরসা কইরা সংসার চালানোই কষ্টকর। বৃষ্টি না হইলে ফসল মইরা যায়, আবার ছড়াইলে সব শেষ। আর এই জন্যেই মাঝে মাঝে আমার খুব ভয় হয়। আরে গিন্নি, অত চিন্তা কইরো না, এইবার আলু হইবই। আমি মন প্রাণ উজাড় কইরা রাত দিন গাছগুলার যত্ন করছি। নদীর পাড়ের মাটি ভালা, কষ্ট করলে ফলন হইবই। সৃষ্টিকর্তা চাইলে এইবার আমাগো অভাব দূর হইবই হইব। আচ্ছা বাবা, ওই নদী কি তোমারে আলুর জন্য পানি দেয়? হরে মা, ওই নদী তো আমার সাথী। এই নদী না থাকলে এই মাটিতে আলু ভালা হইতো না রে। তাই আমাগো সুখ দুঃখ দুইটাই নদীর মতন। কখন যে বানাইসা সব ভাসাইয়া নিয়া যাইব কেউ জানে না। আমাগো ভাঙা ঘরটা যদি পাকা কইরা তুলবার পারতাম, তাইলে রানীর পড়াশোনার পেছনে ভালো মতন খরচ করতে পারতাম। বাবা, আমি পড়াশোনা কইরা একদিন বড় চাকরি পামু, আর তারপর তারপর তোমারে একটা বড় ঘর বানাইয়া দিমু। ওগো, ওগো চলো না, বাড়ি চলো। সবাই মিল্লা একলগে সকালের ভাতটা খাইয়া লই। তারপর তুমি জমিতে কাজ কইরো, আর আমি হাটে যামু। ঘরে যে একদমই বাজার নাই, বাজার থাইকা কিছু সবজি আনতে হইব। আরে সিধু,
একা একা আর কত কষ্ট করবি? একটা তো কামলাও নিতে পারস। কামলা না নিয়া এত কাম কেমনে সামলাস কত? আরে দেবেন যে, কষ্ট না কইরে কি আর করমু রে? কামলার যা দাম, কামলা নিলে চাষের খরচ অনেক বাইরে যাব। আমি গরিব মানুষ, আমার তো এত খরচ করার সামর্থ্য নাই রে ভাই। আর এই জমিটাই তো আমার একমাত্র সম্পদ। আর এই আলুর গাছগুলা আমার সন্তানের মতো, আমি অগরে নিজের হাতেই সামলাই, ভালোই লাগে। আর কাম তো আর কম না, একা একা একটু কষ্ট হয় আর কি। বাপ রে, তোর গাছগুলান তো বেশ সবুজ আর মোটা হইতাছে রে। নদীর পাড়ের মাটিতে তো অগাধ আশীর্বাদ রে। এইবার ফলন ভালো হইবই মনে হইতাছে রে তোর। আমারও তাই মনে হইতাছে। তয় বুকটার মধ্যে কেমন জানি ভয় ভয় করে। এক এক বছর তো এক এক রকম ঝামেলা হয়। একবার পোকা পড়ে, আবার কখনো বৃষ্টি কম হয়, আবার কখনো বৃষ্টি বেশি হইয়া ক্ষেত ভাসাইয়া দেয়। সব সময় এই সব চিন্তায় মাথার মধ্যে ঘুরপাক খায়। রাইতে ঠিক মতন ঘুমও হয় না। আরে অত ভাবিস না তো, মাটির মানুষ আমরা। আমার বিশ্বাস এই মাটি তরে নিরাশ করব না। যত্ন করতাছত, খাটতাছত, তোর আলু এইবার ভালা হইবই। ভাগ্য তোর দোর গোড়ায় আইসা দাঁড়াইছে, এইবার তোর মুখে হাসি ফুটবই। তোর মুখে আসার কথা হই না, এখন বুকটা হালকা লাগতাছে। সংসারের খরচ তো অনেক, রানীর পড়াশোনার খরচ, ঘরের ভাঙাচোরা অবস্থা, সব এই আলুর টাকাতেই সামলাইতে হয়। আরে দেবে, নত চিন্তা করিস না তো। আমি তোরে অনেকবার কইছি, আলু যদি ভালা হয় আমি নিজেই তোরে বাজারে সাহায্য করবো। আর হাটে আলুর দাম এখন চড়া রে, চড়া। জানোস দেবেন, আমি স্বপ্ন দেখি এই জমির আলুর টাকা একদিন পাকা ঘর তুলুম, রানীর পড়াশোনার খরচও যোগাইয়া দিমু। মিথিলারে আর অভাবের লাইগা দুঃখ কইরা কানতে দিমু না রে। হরে, স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন ছাড়া কেউ জীবনে বড় হইবার পারে না। তুই খাটতাছ, সৃষ্টিকর্তা অবশ্যই তরের ফল দেব। আজ না হইলেও কাল তোর দিন ঠিকই ফিরব। আমি তোর পাশে আছি। তোর এই কথাগুলা বুকের ভেতর অনেক শান্তি দেয় রে। এক কাপ চা খাইতে যাবি নাকি? চল চা খাইয়া আসি। কষ্টের ফাঁকে একটুখানি আড্ডা হইলে মনটাও হালকা হইব রে। হা হা, চল। তয় আগে একবার তোর ক্ষেতটাই একটু ঘুইরা দেখি। তোর ভাগ্যের আলুগুলান ঠিকই একদিন সোনা হইয়া উঠব রে। আরে দেখ তো দেবেন, আমার জমির আলুগুলার কি হইছে? সব পাতাই তো পুইরা যাইতাছে রে, আর ফলন তো চোখে দেখাই যাইতাছে না। হরে ভাই, তোর জমির অবস্থা আসলেও কেমন জানি। তয় সিধুর জমি দেখ, কি টক বগে সব গাছ। নদীর পাড়ের মাটির লাইগায় হয়তো সুবিধা দিছে রে। আরে হন, ওই সিধু ভাগ্যের জোরে সব পাইছে, আমি কি তার চাইতে কম খাটি নাকি রে? তাও আমার জমির এমন বেহাল দশা। মাঝে মাঝে মনে হয় আমার কপালটাই পোড়া রে, কপালটাই পোড়া। এই সব কইস না ভাই, সিধু খাটতেও জানে, আবার মাটিরেও ভালোবাসে। সৃষ্টিকর্তা যার ভাগ্য ভালো দেব, তারে কেমনে আটকাবি রে? আরে দেবেন, তুই সিধুর পক্ষে আমারে অত বলি শোনাস না তো। তুই তো সব সময় সিধুর পক্ষ নেস, মনে হয় তুইও যেন আমার সর্বনাশ চাস। ওই তুই পাগল নাকি রে? আমি আবার তোর সর্বনাশ চামু কেন? তোর সর্বনাশ হইলে আমার কি লাভ? আমি শুধু যা চোখে দেখছি তাই কইছি। সিধুর আলুর গাছ ভালা হইছে, এইটা সত্যি। আর তোর জমিতে সমস্যা হইছে, এইটাও সত্যি। এখন আমি সত্যি কইছি বইলা তুই রাগ করবি নাকি?
তুই চুপ কর, আমি জানি গ্রামের সবাই মিলে আমারে হেয় করবার চাইতাছে। সিধু যেন খেতে সোনা ফলায় আর আমি কানতে থাকি। দেহিস দেবেন, এই হিংসার আগুন একদিন ঠিকই জ্বলব রে। মহেশ, তুই মনে মনে যে উল্টা পাল্টা ভাবতাছত এইটা কিন্তু ঠিক না কইলাম। কারো ভালো হইলে মন ছোট করলে নিজেরই ক্ষতি হয়। সিধুরে হিংসা না কইরা নিজের জমিরে যত্ন কর। আমারে আর জ্ঞান দেওয়া লাগবো না দেবেন, তুই তোর পথে যা, আমি আমার পথে যাই। আমি কি করমু সেটা তুই বুঝবি না রে দেবেন। আরে সিধু তো সুখে আকাশে উঠতাছে, আমি চাষ করলাম খাটলাম, তাও আমার আলুর গাছ মরতাছে আর ও দিব্যি সোনা ফলাইতাছে। আইজ রাইতে ওর সব শেষ করে দেব। হাইসা খেইলে ওরে আর ফসল তুলবার দিব না। সবাই ঘুমাইতাছে, এইটাই একদম মোক্ষম সুযোগ। কাল সকালে সিধুর মুখটা একদম কালা হইয়া যাইব। এইবার তোর সবুজ পাতাগুলান কাল সকালেই সব ঝইরা যাইব, আর তোর গাছগুলা মরলে তোর সংসারও মরব সিধু। আমি একা কষ্ট পাবো আর তুই সুখে থাকবি, এইটা আমি কোনোদিনও হইতে দিব না। আলু হইল সুখের মূল, এই সুখ আমি দেখব না আর তোরেও দেখবার দিব না। তুই খালি কানবি সিধু, খালি কানবি। এইবার শান্তি হইল। কাল সকালে এই গ্রামে হইচই পইরা যাইব, সবাই দেখব সিধুর আলু গাছ শেষ। তখন বুঝবি মহেশকে হেয় করা এত সহজ না। এমন হাসি আগে কখনো হাসি নাই, মনের মধ্যে কেমন শান্তি নামলো। সিধু, তোরে আমি সুখে থাকবার দিব না রে। কাল থেকে তোর সংসারের কান্নাই আমার হাসির কারণ হইব রে সিধু। হায় হায় রে, এইটা কি হইল? আবার সব গাছ তো শেষ, কেমনে কি হইল? আমি কত কষ্ট করে এইগুলারে বড় করছিলাম, দিন রাত এই জমিতে খাটছি, এইভাবে সব কেমনে শেষ হইল? আমি যে পথে বসে গেলাম, পথে বসে গেলাম আমি। ওগো ওগো, কি হইছে? হেমন কইরা কান্তাছো কেন? হে কি, আলু গাছ সব মরলো কেমনে? হায় হায়, এখন আমরা খামু কি? সংসার কেমনে চলবো? হায় সৃষ্টিকর্তা, এইটা তুমি কি করলা? বাবা, তুমি তো কইছিলা এই জমির আলু বেচা আমারে নতুন জামা আর জুতা কিনা দিবা। এখন আমার জামা জুতা কি আর হইব না বাবা? বারে, তরে কেমনে বুঝাই? আলুর ভরসা কইরা কত আশা কইরা আছিলাম, এখন সব শেষ। ঘর সংসার এখন সবই আমার কাছে অন্ধকার লাগতাছে রে মা, অন্ধকার লাগতাছে। এমনই পোড়া কপাল, প্রতিবার আমাকে ওই দুঃখ সইতে হয়। এবার বালা ফলন দেখা মনে একটু আশা জাগছিল, আলুর টাকায় এইবার ঘরে একটু সুখ আইব ভাবছিলাম। হায় সৃষ্টিকর্তা, এখন এখন আমরা কি করবো? ও সৃষ্টিকর্তা, আমি তো কোনোদিন কারো ক্ষতি করি নাই, কারো খারাপ চাই নাই। আমি শুধু আমার জমিতে খাটতাছি আর ফসল চাইছি। আমার সংসারটা এমনি তুমি শেষ কইরা দিলা কেন? কি অন্যায় করছিলাম আমি, কি অন্যায় করছিলাম কও তুমি?
এই আলো, এই আলো ঘরে আইলো কি কইরা? ঘরে তো কেরোসিনের বাতিও নাই। ভয় করিস না বৎস, আমি তোর দুঃখের কান্না শুনে এসেছি। তুমি তুমি কেরা তুমি? আমি তো সাধারণ চাষা মানুষ, আমার কাছে তুমি কি চাও? আমি তোর কাছে কিছুই চাই না। আমি হলাম সেই শক্তি যে পরিশ্রমী মানুষের পাশে থাকে। তুই সারা জীবন খাটছিস, কারো ক্ষতি করিস নাই। তুই একটা ভালো মানুষ, তাই তোর কান্না আকাশ পর্যন্ত পৌঁছে গেছে। হে মহাশক্তি, আমারে রক্ষা করো। আমার সব আলু গাছ বইরা গেছে, এখন আমি সংসার চালামুখী দিয়া। মিথিলার রানীর মুখে ভাত তুলুম কি কইরা? শোনো বৎস, কাঁদলে কোনো লাভ হবে না। কান্না মানুষের দুর্বলতা। তুমি শক্ত হও, তোমার ঘামে ভেজা মাটিতে আমি আশীর্বাদ দেব। তোমার পরিশ্রম বৃথা যাবে না। কাল সকালে তুমি নিজেই দেখবে তোমার জমির গাছগুলো আবার সবুজ হয়ে উঠেছে। শুধু তাই নয়, তোমার আলুগুলো এমন বড় হবে যা আগে কখনো কেউ দেখেনি। সত্যি মহাশক্তি, আমি কি আবার হাসতে পারুম? আমার সংসার কি আবার বাঁচবো? হ্যাঁ বৎস, পরিশ্রমের ঘাম কখনো বৃথা যায় না। তুই তোর বিশ্বাস হারাস না, আমি তোর পাশে আছি। তুই চল আমার সাথে। আলু আবার বাঁচবো, সংসার আবার বাঁচবো। আমি হার মানুম না। হ, চলেন মহাশক্তি, চলেন। বৎস, তুই কান্না থামা। তুই যে খাটুনি করছিস তার প্রতিদান এখন আমি দেব। হে মহাশক্তি, তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও। দেখ সিধু, যাকে আমি ভালোবাসি তার ফসল কখনো মরতে পারে না। তোর গাছগুলো আবার নতুন জীবন পাবে। হায়, এই তো মরা গাছ আবার বাইসে উঠতাছে। পাতাগুলান কেমন সবুজ হয়ে গেল। তোর ফসল হবে এই গ্রামের সবার চোখের আলো। তোর ঘরে সুখ ফিরবে, কিন্তু মনে রাখিস, এটা আমার আশীর্বাদ না, এটা তোর খাটনির পুরস্কার। মহাশক্তি, আমি চিরকৃতজ্ঞ। এত বড় আলু আমি কোনোদিনও দেখি নাই। তুমি আমার সংসার বাঁচাইলা, সংসার বাঁচাইলা। যে অন্যের সর্বনাশ করে তার নিজেরও সর্বনাশ হয়। মহেশ এখন নিজের হিংসার ফল নিজেই ভোগ করবে। হে সৃষ্টিকর্তা, সবই তোমার খেলা। তুমি না থাকলে আমার কিছুই করার ক্ষমতা ছিল না। শোন বৎস, তুই শুধু এই শিক্ষা মনে রাখিস, অন্যায় কখনো স্থায়ী হয় না। তুই শুধু পরিশ্রম আর সততার পথে চলিস, তাহলে আমি তোর সাথে আছি। হায় হায়, এইটা আমি কি দেখতাছি? আমার গাছগুলা তো সত্যি আবার বাইসে উঠছে। পাতাগুলান একেবারে টকবকে সবুজ হইয়া গেছে। এই যে আলু, এত বড় আলু আমি জীবনেও দেখি নাই। আমার স্বপ্নটা সত্যি হইছে, দেবতা সত্যি আমার আশীর্বাদ দিছে। আরে সিধু, তোর গাছগুলা তো কালকে মরা মরা আসিল,
এখন কেমনে এত সবুজ হয়ে উঠলো রে? আরে কেমন আলু রে বাবা, এত বড়! আরে বাপরে, এই একটা আলু দিয়া তো একখান সংসার পুরো এক সপ্তাহ চলবো রে। তুই সত্যি অনেক ভাগ্যবান রে ভাই। সৃষ্টিকর্তা তরে সত্যি অনেক দয়া করছে। ভাগ্য নারে দেবেন, এইটা দেবতার আশীর্বাদ। গত রাইতে দেবতা আমার স্বপ্নে আইছিল, কইছিল তুই কান্না থামা, আমি তোর খাটুনির পুরস্কার দিব। আর আজ দেখ সব সত্যি হইছে। হে সৃষ্টিকর্তা, আমার আর কোনো কষ্ট নাই, তুমি আমার সংসারটা বাঁচাইছ। এইবার আমার রানী হাসবো, এই আলুগুলা দিয়াই আমার জীবন বদলাইয়া যাইব। হরে ভাই, তোর কষ্টের ঘাম বৃথা যায় নাই। দেহিস গ্রামের মানুষজন তোর এই আলু দেখা অবাক হইয়া যাইব। তোর ভাগ্য এইবার সত্যি সত্যি খুইলা গেছে রে। এই কান্না দুঃখের না রে দেবেন, এই কান্না সুখের রে দেবেন, সুখের। হায় হায় রে, আমার জমি শেষ হয়ে গেছে রে। গাছ নাই, আলু নাই, আমার সংসার এখন কেমনে চলবো? সব নষ্ট হয়ে গেল রে, সব নষ্ট হয়ে গেল। কি মহেশদা, কান্দাছো কেন? তোমার জমি তো ভালোই আছিল, এখন আবার কি হইল? সিঁদুরে, আমি তোর গাছগুলাতে বিষ দিছিলাম, হিংসায় অন্ধকারে আমার চোখ ঢাইকে গেছিল। ভাবছিলাম তোর সর্বনাশ হইলে আমি শান্তি পাবো, কিন্তু সৃষ্টিকর্তার বিচার দেখ, তোর গাছ বাঁচলো আর আমার জমি উজাড় হয়ে গেল রে। ভাই, অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হয়। সৃষ্টিকর্তা তরে এই শিক্ষাই দিল। আমি তরে দোষ দিতাছি না, কারণ রাগ হিংসা মানুষকে অন্ধ কইরা ফালায়। সিধু, আমি অনেক বড় ভুল কইরা ফালাইছি, আমারে তুই মাফ কর ভাই। আমি প্রতিজ্ঞা করতাছি আর কোনোদিন কারো ক্ষতি করুম না। এখন থেকে তোর মতো খাটুনি করুম রে। মানুষের ভুল হইতে পারে, কিন্তু শিক্ষা নিলে মানুষ বড় হয়। তুই যদি মন থেকে সব হিংসা দূর কইরা দেস, তাইলে আমি তোরে সাহায্য করুম। আমরা এক লগে আবার নতুন কইরা সব শুরু করুম রে। তুই শুধু আলুর জমি না, আমার সংসারও বাঁচাইলি রে সিধুদা। এখন বুঝতাছি হিংসা মানুষকে খালি সর্বনাশী করে। সৃষ্টিকর্তা যার পরিশ্রমে খুশি হয়ে আশীর্বাদ করে, তারে কেউ থামাইতে পারে না, বুঝলি?